SSC MTS 2023 तो तुम्हारे एग्जामिनेशन चलते 11 सेप्टेम्बरे तुम्हारे एग्जामिनेशन अर्थात गतकाल छिलो। तो सेखान फर्स्ट सेकेंड एंड थर्ड शिफ्टे जा कोश्चन एसे जतगुलो कलेक्ट करा सम्भव होगुलो नहीं डिसकस करब एंड किछु इम्पर्टेंट विषय तुम्हारे एखाने आमी जानिये देब। तो जरा जरा नतून ये भिडियो देखो तादेर जोन्नो बोली जे अलरेडी आमार किन्तु भिडियोजगुलो करा रही है एर आगे जगह परीक्षा हो शिफ्ट वाइज समस्त भिडियोजगुलो किन्तु चैनेले रही है प्रत्येके सेगुलोके देखे नियो केंना तोमादेर जादेर एरपर परीक्षा रयेछे तादेर क्षेत्रे खूब ही हेल्पफुल सेगुलो। सेखाने आमी शुधुमात्र कोश्चेन्सगुलो आलोचना करिनि टपिकगुलो तोमादेर बोले दिएछि कि कि करा प्रयोजन एंड एई भिडियोतेओ तोमादेर बोले देब एक एक करे ठीक आछे। तो चलो देखे नी फार्स्ट कोश्चेन कि रयेछे। तो प्रथम कोश्चन रही है गुरुचरण सिंह कौन खेलार साथे सम्पर्कित तो हैं क्रिकेट खेलार साथे सम्पर्कित धारा एक थेके चार एर साथे सम्पर्कित अर्थात वन थेके फोर आर्टिकल किसेर साथे सम्पर्कित तो सेटा हच्छे यूनियन एवं एर टेरिटरी वा बोलते पारी केंद्र एवं राज्य ये जे सम्पर्क सेटा किन्तु एक थेके चार नम्बर आर्टिकले रही है। पंडित बिरजू महाराजेर छात्र के छिलेन तो हैं शोभन नारायण। समाभाते ये व्यक्ति समाभाते नृत्यर साथे सम्पर्कित हैं कथकर साथे सम्पर्कित। भरतनाट्यम कौन राज्येर शास्त्रीय नृत्य खूब ही रिपिटेड क्वेश्चन जेटा हे तमिलनाडु। 1947 साले स्वाधीनतार समय भारत वायसराय के छिलेन तो हैं माउंटबेटन छिलेन जेटा हे 1947-48। सरकार लेजिसलेटिव अर्गान कोनटी तो सेटा हे संसद। तो 2024 के टार्गेट करे आमरा एकटा नतून ब्याच लंच करते चलेछि आमादेर चैनेले जेटा एकदम ही फ्री अफ कस्ट थाकछे तोमादेर जोन्नो जारा जारा तोमरा CGL CHSL MTS GD जेखाने जेखाने तोमादेर जिके रयेछे तो सेगुलोर जोन्नो तोमादेर खूब ही हेल्पफुल होबे ए जिके ब्याचटा। एखाने प्रिभियस इयार कोश्चेन्स थाकछे प्लस डिटेल एनालिसिस थाकछे आर की की विषय थाकछे तोमरा एखाने देखे निते पारो। अप्रक्स 250 प्लस आमरा टपिक्स करबो स्टैटिक जिकेर हिस्ट्री जियोग्राफी कन्स्टिट्यूशन तारपर तीनटे सबजेक्ट जेमन साइंसे रही है सेगुलो सम्पर्के आमरा जतटा सम्भव डिटेल कोश्चेन्सर माध्यमे आलोचना करब एबं सेगुलो टपिक वाइज होबे ठीक आछे एखाने लेखा नेई सेटा तो टपिक वाइज सेगुलो होबे एंड एई ब्याचटा किन्तु खूब शीघ्र शुरू होते चलेछे। आर प्रत्येके बोलबो अवश्य चैनलटिके सबसक्राइब करे राखो तोमादेर जोन्नो खूब हेल्पफुल होबे पुरोटाई किन्तु बांग्लाते होबे ठीक आछे एखाने देखते पाच्छो फुल अन बेंगली ओके। तो एखाने क्लासेस शिड्यूलटा रयेछे एटा चेंज होते पारे मंडे वेडनेसडे फ्राइडे सैटरडे और सानडे ठीक है ये चेंज होते तुम्हारे एट सम्पर्के एक भिडियो डिटेल कर देव पर। तो चलो नेक्स्ट हे 63तम फिल्मफेयारे पुरुष प्लेबैक गायक के पुरस्कृत करा मैं का सम्मान देवा तो अरिजित सिंह। प्रथम जनजातीय खेला महोत्सव आयोजन कत साले तो 2023 साले के IIT विश्वविद्यालय जेटा रही है कथाय उड़ीसार भुवनेश्वरे। एशियन बैडमिंटनशिप 2023 कोथाय आयोजित होयेछिलो तो सेटा होच्छे दुबई जेटा कोथाय रयेछे संयुक्त आरब आमिरात। माइक्रो फाइनान्स इन्स्टिट्यूशन के नियंत्रण करे तो सेटा होच्छे RBI ठीक आछे RBI बा रिजार्व बैंक अफ इंडिया तो ताराई किन्तु एटा नियंत्रण करे। सिंधु सभ्यतार कोन स्थान पाकिस्ताने अवस्थित तो एखाने जा अपशन छिलो सेई अनुयायी किन्तु एटा हड़प्पा। वेल्डिंग ए कौन गैस व्यवहित है तो एसिटिलिन इथिलिन तारपर हे नार्सिलिन विनाइलिन। हु वाज द सिंगर अफ सॉरी ए मेरि बतन की लोगो प्रत्येक गाना शुने ए मेरि बतन की लोगो तो लता मंगेशकर। सेविंगस अकाउंटर उद्देश्य कि तो सूद अर्जुन जो विषय से सेविंगस अकाउंट। उपद्वीप भारत पश्चिम दिके प्रवाहित तो नदी कोनटी ठीक है तो सेटा हे नर्मदा एवं ताप्ती। तो एगुलो छिलो टोटाल हे 16 कोश्चन फार्स्ट शिफ्ट थेके एरपर नेक्स्ट आमरा देखे नेब सेकेंड शिफ्ट 11 सेप्टेम्बर ओके। सार्वेंट्स अफ इंडियन सोसाइटिर प्रतिष्ठाता के तो सेटा हे गोपाल कृष्ण गोखले। हू इज द अथर अफ द बुक द स्टोरी अफ माई एक्सपेरिमेंट उइथ ट्रुथ प्रत्येके ये बोईटा सम्पर्के अवेयर रयेछो आशा करी तो सेटा हो जाबे हच्छे महात्मा गांधी। खेलो इंडिया जुब गेम्सर द्वितीय संस्करण आयोजन करा हुएछिलो कोथाय तो सेटा हच्छे महाराष्ट्रेर पुणेते। अन्ध्र प्रदेशेर लाम्बाती नृत्य ये लाम्बाती नृत्य कौन उपजाति द्वारा परिवेशित है तो सेटा हच्छे बांजारा उपजाति।
তোমাদের যে ব্যাচটার কথা বললাম সেখানে এগুলো কিন্তু ডিটেলসে তোমাদের আলোচনা করা থাকবে, ঠিক আছে? সেই ব্যাচটা কিন্তু আমরা প্রস্তুতি করছি, সেটা নিয়ে পুরোটাই রেকর্ডেড ব্যাচ হবে, ঠিক আছে? প্রত্যেকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব রেখো, তোমাদের কিন্তু খুব কাজে দেবে। এরপরে যারা প্রিপারেশন নিচ্ছ সবার ক্ষেত্রেই কিন্তু সেটা খুব ইম্পর্টেন্ট একটা ব্যাচ হতে চলেছে, ওকে? কোন বিশ্ববিদ্যালয়ে তৃতীয় খেলো ইন্ডিয়া ইউনিভার্সিটি গেমস জিতেছে? তো সেটা হচ্ছে পাঞ্জাব বিশ্ববিদ্যালয়। অ্যান্ড সেকেন্ড কে হয়েছে? গুরু নানক দেব ইউনিভার্সিটি। এটা কোথায় অর্গানাইজ করা হয়েছিল? উত্তরপ্রদেশে। অ্যান্ড ম্যাসকোট কী ছিল এর? এর ম্যাসকোট ছিল হচ্ছে জিতু, যেটা হচ্ছে বীর সিংহ। হাই ড্যান্স ফিউশন ড্যান্সের প্রতিষ্ঠাতা কে? সেটা হচ্ছে উদয় শঙ্কর। লোকসভার প্রথম স্পিকার কে? তো সেটা হচ্ছে জিভি মাওয়ালাঙ্কর। নেক্সট হচ্ছে এশিয়ান দাবা ফেডারেশন কোন ভারতীয় গ্র্যান্ডমাস্টার 2700 পয়েন্ট স্কোর করেছেন, ঠিক আছে? তো সেটা হচ্ছে ডি গুকেশ, প্লেয়ার অফ দি ইয়ার কিন্তু তিনি জিতেছেন। মিউজিক ডিরেক্টর অফ দ্য ফিল্ম শোলে, যেটা হচ্ছে ইন 1975। এই শোলে ছবিটা প্রত্যেকে আই থিঙ্ক দেখেছো, খুবই ফেমাস একটা ছবি অ্যান্ড ভালো ছবি, যেটা মিউজিক ছিল হচ্ছে ডিরেক্টর হচ্ছে আর ডি বর্মন। অ্যান্ড ডিরেক্টর যদি বলা হয় যে ছবিটা ডিরেক্টর কেউ, সেটা হচ্ছে রমেশ সিপাই। এই ছবিটা দেওয়ার কারণ কি? এটা হচ্ছে খুবই একটা ফেমাস ছবি, তো সেই কারণে কিন্তু এই ছবি থেকে কিন্তু এই কোশ্চেন্সটা দিয়েছে। নেক্সট হচ্ছে মুম্বাই বন্দরে বাণিজ্যের পরিমাণ সহজ করার জন্য স্বাধীনতার পরপরই কোন বন্দরটি চালু হয়? সেটা হচ্ছে কি? কান্ডালা বন্দর। এগুলো কিন্তু ভেবো না যে যারা নতুন পরীক্ষা দিচ্ছ যে এগুলো খুবই কঠিন কোশ্চেন, কারণ এগুলো হচ্ছে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন, ঠিক আছে? পুরোটাই প্রিভিয়াস ইয়ার কোশ্চেন্স কিন্তু দিয়ে দিয়েছে। অ্যান্ড কিছু কিছু কোশ্চেন্স থাকবে যেগুলো আমি তোমাদের বলে দেবো যে সেগুলো কিন্তু একটু মডারেট থাকবে, ঠিক আছে? সেটা ভিন্ন বিষয়, কিছু নতুনও পাবে, বাট বেশিরভাগটাই কিন্তু অধিকাংশ তোমরা দেখবে যে প্রিভিয়াস ইয়ার কোশ্চেনে কিন্তু থাকছে, ওকে? বিজয় স্তম্ভ ভারতের কোন রাজ্যে অবস্থিত? তো সেটা হচ্ছে রাজস্থানের চিত্তরগড়ে অবস্থিত। নেক্সট হচ্ছে আইনের শাসন কে প্রস্তাব করেছিলেন? তো সেটা হচ্ছে জন লক। এটা অ্যাডপ্টেড কোথা থেকে গ্রহণ করা হয়েছিল? সেটা হচ্ছে ইংল্যান্ডের যে কনস্টিটিউশন সেখান থেকে কিন্তু গ্রহণ করা হয়েছিল। কোন রাজ্যে সর্বোচ্চ পলি মাটি রয়েছে? তো যেভাবে অপশন থাকবে সেই অনুযায়ী কিন্তু হবে, ঠিক আছে? পাঞ্জাব থাকলে পাঞ্জাব, হরিয়ানা, উত্তরপ্রদেশ, বিহার, পশ্চিমবঙ্গ, এই হিসাবে কিন্তু এটার অ্যান্সার হবে, ওকে? 2011 সালের আদমশুমারি অনুসারে কোন রাজ্যের জনসংখ্যা সবচেয়ে কম? সিকিম হচ্ছে সবথেকে কম, আর ইউপি হচ্ছে সবথেকে বেশি, বা উত্তরপ্রদেশ, ওকে? আইনজীবী সুরক্ষা বিল পাশ করা হয় প্রথম কোন রাজ্যে? তো সেটা হচ্ছে রাজস্থান। অ্যানিমেল ফার্ম, এই যে বই, এই বইটির লেখককে? তো সেটা হচ্ছে জর্জ অরওয়েল। বাল্যবিবাহ নিষেধাজ্ঞা আইন চালু হয় কোন সালে? তো এই যখনই বলবে নিষেধাজ্ঞা আইন চালু হয় কবে, তো সেটা হয়ে যাবে 2006 থেকে 2007। এবার যদি বলতো যে বাল্যবিবাহ নিরোধ আইন কবে হয়, সেটা হচ্ছে 1929 সালে এই আইনটি কিন্তু চালু হয়, ওকে? কোন রোগের কারণে হাড়ের ব্যথা, দুর্বল বৃদ্ধি এবং দুর্বল হাড় হয়? কী বলবো, যে হাড়ের ব্যথা হয় এবং হাড়গুলো কী হয়ে যায়, নরম হয়ে যায়, তো সেক্ষেত্রে সেটা কি? ডি ভিটামিনের অভাবে, যেটা হচ্ছে রিকেটস রোগের জন্য হয়। মাইক্রো ফাইন্যান্স ইনস্টিটিউশনের সুবিধা কী কী? তো এখানে কী কী বলা হচ্ছে, দেখো, বিজনেসেস অ্যান্ড ইন্ডিভিজুয়ালস বিকাম ফাইন্যান্সিয়ালি ইম্পর্ট সো দ্যাট দে ক্যান রিপে দেয়ার লোনস। অর্থাৎ বিজনেস এবং এই যে ইন্ডিভিজুয়াল বিভিন্ন ফাইন্যান্সিয়ালি ইম্পর্ট হওয়ার পরে, বিজনেস করার পরে তোমার ধরে নাও কারো টাকা হয়ে গেলো, তো এরপরে কী করতে পারো, তোমরা যেন লোনগুলোকে দিতে পারো, তো সেরকমই হচ্ছে এই সুবিধাটা মাইক্রো ফাইন্যান্স ইনস্টিটিউশন, ওকে? চাউইট কোন অ্যালোট্রপ? তো সেটা হচ্ছে কার্বন। দেশে এক বছরে উৎপাদিত সমস্ত চূড়ান্ত পণ্য ও পরিষেবার অর্থমূল্য কি নামে পরিচিত? তো এটাকে কি বলা হয়, জিডিপি বলা হয়, ঠিক আছে? জিডিপি, যেটা ফুল নেম হচ্ছে গ্রোস ডোমেস্টিক প্রোডাক্ট, বাংলা যদি বলে মোট দেশজ পণ্য। কেন ভারতের পশ্চিম উপকূলে গ্রীষ্মকালে খুব বেশি বৃষ্টিপাত হয়? তো এটা কি? ডিউ টু ওয়েস্টার্ন ঘাট, ওয়েস্টার্ন বা পশ্চিম ঘাটের জন্য কিন্তু এটা হয়। তো এগুলো ছিল টোটাল 23টি কোশ্চেন, এর মধ্যে তোমরা জানাবে যারা যারা পরীক্ষা দিয়েছিলে যে এগুলো ছিল কি না, অ্যান্ড কিছু কারেন্ট অ্যাফেয়ার্স তো ছিল, তো কারেন্ট অ্যাফেয়ার্স দুটোই ছিল কি না সেগুলো একটু তোমরা অবশ্যই জানাবে। নেক্সট হচ্ছে আমরা দেখে নেবো থার্ড শিফট থেকে কী কী কোশ্চেন এসেছিলো। প্রথম হচ্ছে কালবেলিয়া নৃত্য ভারতের কোন রাজ্যের সঙ্গে সম্পর্কিত? তো সেটা হয়ে যাবে রাজস্থান। এরপরে যদি বলা হয় যে গুলাবো সাপেরা, এটা কোন রাজ্যের সঙ্গে সম্পর্কিত, সেটাও কিন্তু রাজস্থান বলবে, ওকে? এবারে এগুলো বলি যে আমি প্রথম থেকে বললাম যে
পুরোটাই কিন্তু প্রিভিয়াস বেস। এমন এই যে কোশ্চেনসটা আমি বলছি এখন কালবেলা যেটা বললাম আমি এখন, এটাও কিন্তু আমি অলরেডি করিয়েছি, তোমরা দেখতে পারো। খুব ভিডিওস আমি করাইনি তোমাদের এখনও, এরপরে ব্যাচটা যখন আসবে তখন কিন্তু খুবই ভিডিও অনেক পাবে তোমরা। তো সেখানে কিন্তু এই কোশ্চেনসটা ছিল, ঠিক আছে? তো আমি যেগুলো করাচ্ছি 25টা করে কোশ্চেন, সেগুলো অবশ্যই ফলো করো, খুবই হেল্পফুল হবে তোমাদের জন্য। মহাত্মা গান্ধীর আত্মজীবনী কোনটি? তো এটা আমরা দেখলাম আই থিঙ্ক সেকেন্ড শিফটে, থার্ড শিফটেও এখানে দেখাচ্ছে। যারা পরীক্ষা দিয়েছিল একটু জানাবে যে এই কোশ্চেনটা ছিল কি না থার্ড শিফটে। তো এটা হবে দ্য স্টোরি অফ মাই এক্সপেরিমেন্টস উইথ ট্রুথ। প্রথম ভারতীয় মহিলা রাজ্যসভার সদস্য হিসেবে মনোনীত হন কে? অর্থাৎ এই যে রাজ্যসভা সেখানে মহিলা হিসেবে প্রথম কোন সদস্য মনোনীত হন? তো তিনি হচ্ছেন রুক্মিণী দেবী আরুণ্ডলে, যেটা হচ্ছে এপ্রিল 1952। দ্বিতীয় গোলটেবিল সম্মেলনের অংশ কে ছিলেন? তো তিনি হচ্ছেন মহাত্মা গান্ধী। তো এই কোশ্চেন্সটা দেওয়ার কারণ কী? কারণ এই একটা গোলটেবিল বৈঠক, এখানেই কিন্তু ফার্স্ট এবং লাস্টবারের জন্য কিন্তু মহাত্মা গান্ধী অংশ নেন, ওকে? এই জন্যই কিন্তু এই কোশ্চেন্সটা কিন্তু তোমাদের আসে। নেক্সট হচ্ছে, কোন রাজ্য অথবা কেন্দ্রশাসিত অঞ্চলে গ্রাম প্রতিরক্ষা গার্ড স্কিম চালু করেছে? অর্থাৎ কোন ইয়েতে অঞ্চলে চালু করা হয়েছে, কেন্দ্রশাসিত অথবা রাজ্যে? তো সেটা হচ্ছে জম্মু কাশ্মীর, ওকে? ভারতের প্রথম সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হয় কত সালে? প্রথম সাধারণ নির্বাচন হয় সেটা হচ্ছে 1951-52। এটা রিপিটেটেড অনেকবার এই কোশ্চেনটা এসেছে। নেক্সট হচ্ছে, শিরপুর স্থানটি ভারতের কোন রাজ্যে অবস্থিত? তো শিরপুর স্থানটি হচ্ছে ছত্তিশগড়ে অবস্থিত। 2023 সালের যে ICC ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপ ফাইনালের আয়োজন করা হয়েছিল, তো বলা হচ্ছে সেটা কোথায় করা হয়েছিল? সেটা হচ্ছে দ্য ওভাল, কোথায়? লন্ডনে, ওকে? উইনার কে ছিল? অস্ট্রেলিয়া উইনার ছিল, অ্যান্ড রান আপ ছিল হচ্ছে আমাদের ইন্ডিয়া। সঙ্গীতজ্ঞদের মধ্যে কোনটি অন্ধ্রপ্রদেশ রাজ্যের? তো এখানে আমি দুটো অপশনের কথা পেয়েছি, দুটোই তোমাদের আমি দিয়ে দিচ্ছি কোনটা ছিল, তোমরা দেখে রাখো দুটাই, ঠিক আছে? শিন্তলা জানকী অথবা জানকী আম্মা। অস্থিমজ্জা কোন কোষ দিয়ে তৈরি? তো সেটা হচ্ছে স্টেম সেল। 21 সেপ্টেম্বরকে আন্তর্জাতিক শান্তি দিবস ঘোষণা করেন, তো কে এই ঘোষণাটা করেন? সেটা হচ্ছে ইউনাইটেড নেশনস জেনারেল অ্যাসেম্বলি। নেক্সট হচ্ছে, গায়কদের মধ্যে কে ভারতরত্ন পুরস্কারে ভূষিত হয়েছেন? তো তিনি হচ্ছেন লতা মঙ্গেশকর। ক্যালসিয়াম হাইড্রোক্সাইডের অপর নাম কি? সেটা হচ্ছে স্ল্যাক্ট লাইম। মাইক্রোফাইন্যান্স ব্যাংকের মধ্যে কোনটি পড়ে? তো সেখানে অপশন অনুযায়ী হচ্ছে বন্ধন ব্যাংক। গোদান গ্রন্থের রচয়িতাকে মুন্সী প্রেমচাঁদ, ইনি হচ্ছেন হিন্দি একজন রাইটার, ওকে? হিন্দি। আরও কিছু কিছু ইম্পর্টেন্স বুকস রয়েছে, যখন সেই ভিডিওসগুলো করব তখন তোমরা সেগুলো পেয়ে যাবে। বক্সারের যুদ্ধ কোন তারিখে সংঘটিত হয়েছিল? সেটা হচ্ছে 22শে অক্টোবর 1764। প্রাকৃতিক গুরুত্বের স্মৃতিস্তম্ভ স্থান ও বস্তুর সুরক্ষা ভারতীয় সংবিধানের কোন অনুচ্ছেদের অধীনে আসে? তো সেটা হচ্ছে ধারা 49। তুলা উৎপাদনকারী দ্বিতীয় বৃহত্তম স্টেট কোনটি? তো সেটা হয়ে যাবে মহারাষ্ট্র, অ্যান্ড প্রথম যদি বলতো সেটা হচ্ছে গুজরাট। এলারমেল ভ্যালি কোন নৃত্যের সঙ্গে সম্পর্কিত? তো তিনি হচ্ছেন ভারতনাট্যমের সঙ্গে সম্পর্কিত। তো এই ছিল টোটাল এখানে 19টা। তো এভাবেই তোমাদের টোটাল আমি শেয়ার করে দিলাম, টোটাল কোশ্চেন্স তোমাদের কোথাও 23টা, 19টা, 16টা এইভাবেই ছিল। তো এগুলো ফলো করো, এখান থেকে তোমরা কী কী বুঝতে পারলে। আমি কিছু তোমাদের ইম্পর্টেন্ট টপিক আবারও বলে দিচ্ছি, সেগুলো একটু দেখে নাও, অ্যান্ড তারপরে আমি ভিডিওটাকে শেষ করছি। তো প্রথমত হচ্ছে তোমরা মিউজিক, আমি যা দেখলাম যে মিউজিক থেকে করে রাখবে, যেমন যেগুলো বললাম সেগুলো তো তোমরা দেখেই নিলে কী ধরনের কোশ্চেন্স থাকছে, তোমাদের মিউজিকটা করবে, অ্যান্ড তোমরা কী করবে, বাদ্যযন্ত্র, বিভিন্ন বাদ্যযন্ত্র নোট করে নিতে পারো, বাদ্যযন্ত্র, ঠিক আছে? বাদ্যযন্ত্রটা করবে, স্ট্র্যাটেজিকে থেকে বলছি আমি। বিভিন্ন ইম্পর্টেন্ট পার্সোনালিটি যারা রিসেন্টলি মানে মারা গেছেন তাদের বিষয়টা জানবে, অ্যান্ড কিছু স্থান ইম্পর্টেন্ট যেগুলো স্থাপত্য কোথায় কোনটি অবস্থিত সেগুলো একটু দেখে রাখবে, ঠিক আছে? আর কি দেখে রাখবে তোমরা? আর দেখে রাখবে হচ্ছে হিস্ট্রি থেকে আমি তোমাদের বলছি গান্ধীজি যে বিষয়টা, সেই গান্ধীজির পুরো বিষয়টাই তোমরা কিন্তু জেনে রাখবে গান্ধীজির থেকে, কিন্তু তোমাদের কোশ্চেন্স দিচ্ছি। অ্যান্ড বুকস তোমাদের জেনে রাখতে হবে, নৃত্য জেনে রাখতে হবে, এগুলো তোমাদের রয়েছে। বাকিগুলো তোমরা যা যা পড়েছো সেগুলো দিয়ে এক্সাম দিতে যাও, তোমাদের কিন্তু খুব ভালো এক্সাম হবে। আর আমি যে ব্যাচটা শুরু করছি সেটাকে অবশ্যই প্রত্যেকে ফলো করবে, ঠিক আছে? প্রত্যেকের জন্য সেটা ভালো হবে। তো এত দূরই রাখছি ভিডিওটাকে, থ্যাংক ইউ সকলকে, অ্যান্ড অবশ্যই প্রত্যেকে একটু শেয়ার করে দেবে ভিডিওটাকে, ঠিক আছে? থ্যাংক ইউ।